हेलो फ्रेंड्स, वेलकम टू स्टाडी बॉय टॉक इन एसोसिएशन विथ अन एकेडमी। आमी सब्यसाची बसु, WBP अपग्रेडिंग मेन्सर 91तम क्लासे तुम्हारे स्वागत। आजकल विषय हे जिके, जिकेर क्लास हे 18। विषयवस्तु हे कौन विमानबंदर कौन राज्य अवस्थित, अर्थात भारत विभिन्न एयरपोर्ट। तो तुम्हारा भिडियो अवश्य शेष पर्त देखो, कारण परीक्षार जो इम्पोर्टेंट स्टैटिक पार्ट क्योंकि यहाँ तो परीक्षा एक कोश्चन क्योंकि तुम्हारा पा आशा करा जाए। तो जा पा एखान पा अवश्य भिडियो शेष पर्त देखो। फ्री PDF एर हमारे टेलिग्राम ग्रुपे तुम्हारा जुक्त हो, टेलिग्राम चैने जुक्त हो, डिस्क्रिप्शन बक्से लिंक देवा आछे। तो चलो आजकल क्लसटा शुरू करा जाक। नतून क्यों थे अवश्य चैनल क्योंकि सबसक्राइब कर देवे जो नतून क्यों थको, शेयर कर भिडियो। प्रथम आज छत्रपति शिवाजी इंटरनैशनल एयरपोर्ट जेटा अवस्थित महाराष्ट्र, एकदम खूब ही इम्पोर्टेंट एक पार्ट, तो वेरी वेरी इम्पोर्टेंट तुम्हारे जो दिए दिलाम। महाराष्ट्र अवस्थित छत्रपति शिवाजी इंटरनैशनल एयरपोर्ट भलोभवे मने रखबे, एगुलो किन्तु इम्पोर्टेंट, जगह इम्पोर्टेंट सेगुलो तुम्हारे VVI दिए नोट करिए देव। तारपर आछे केम्पेगौड़ा इंटरनैशनल एयरपोर्ट, खूब इम्पोर्टेंट, एटा परीक्षा आस्ते देखा जाए प्रचुर एवं आसबेओ, कर्णाटके अवस्थित केम्पेगौड़ा इंटरनैशनल एयरपोर्ट। नेक्स्ट चेन्नई इंटरनैशनल एयरपोर्ट, चेन्नई इंटरनैशनल एयरपोर्ट तमिलनाड़ुते अवस्थित, इम्पोर्टेंट नए जो कारण चेन्नई नाम शुने तुम्हारा बुझे एट तमिलनाड़ुते अवस्थित। तो टोटल इंटरनैशनल एयरपोर्टर लिस्ट आईजगो देवा, तो इम्पोर्टेंटगुलो तुम्हारे वेरी वेरी इम्पोर्टेंट कर दीची। नेताजी सुभाष चंद्र बोस इंटरनैशनल एयरपोर्ट जेटा पश्चिमबंगे अवस्थित, दमदम एयरपोर्ट। चौधरी चरण सिंह इंटरनैशनल एयरपोर्ट उत्तर प्रदेश अवस्थित, इम्पोर्टेंट एक एयरपोर्ट। परीक्षा आसे चौधरी चरण सिंह इंटरनैशनल एयरपोर्ट, सबाई क्योंकि गुलिए फेले जो कौन राज्य है, नाम शुने क्योंकि बोझा जाए ना। तो उत्तर प्रदेश हे एखे सठिक उत्तर, जगह वेरी वेरी इम्पोर्टेंट दीची सेगल तुम्हारा खाए नोट कर देते पर PDF तुम्हारा पा। प्रत्येक के बोलो भिडियो लाइक कर और शेयर कर। श्री गुरु रामदास जी इंटरनैशनल एयरपोर्ट ये कोथे अवस्थित, ना पंजाबे, एट क्योंकि इम्पोर्टेंट परीक्षा आसार मत। श्री गुरु रामदास जी इंटरनैशनल एयरपोर्ट पंजाब, नोट कर। तारपर आछे विशाखापट्टनम इंटरनैशनल एयरपोर्ट, एटा अन्ध्रप्रदेशे अवस्थित, तोमरा प्रत्येकेई बुझबे विशाखापट्टनम नाम देखेई। कन्नूर इंटरनैशनल एयरपोर्ट जेटा अवस्थित हच्छे केरलाते, कन्नूर इंटरनैशनल एयरपोर्ट केरलाते अवस्थित। चले जाब नेक्स्ट एयरपोर्टे। तार आगे एकटु बोले दिई, तोमरा जारा एखोनो अन एकाडेमीते जुक्त होओनि, फ्री प्लान बेनिफिट जारा एखोनो नाओनि, सम्पूर्ण फ्रीते कोनो पेमेंटेर प्रयोजन नेई, तारा अवश्यई एप डाउनलोड करो प्ले स्टोर थेके, करे आमादेर कोड यूज करे तोमरा फ्री प्लान बेनिफिटटा आनलक करे नाओ, जेखाने 50 रुपये डेली लाइव क्लास, डेली उइकली लाइव मक टेस्ट, लाइव क्यूज, तोमादेर उइकेंडे थाकछे लाइव क्लास म्याराथन, 20 क्वेश्चन, T20 सीरीज क्वेश्चन, तो विभिन्न विषय तुम्हारा सम्पूर्ण फ्रीते एगुलो पाच्छो। अवश्यई तुम्हारा एई फ्री प्लान बेनिफिटटा निये निओ, आमादेर कोड BOITL के यूज करे। ताछाड़ा अन एकाडेमी WBCER एंड फिएस्टा नहीं एसे कि आज ट्राम टू, जानने 100 डे स्पेशल कोर्स आज WBCS प्रिंस 2021 आनलक करार कोड BOITL के यूज करते पर। ताछाड़ा आज आगमन जानने 250 दिन फाउंडेशन कोर्स WBCS 2022 प्रिलिम्सर कोड सेम यूज कर 10% डिसकाउंटर। इच्छे पूरण आज 120 दिन कम्प्रिहेंसिव कोर्स PSC फूड SI जो तुम्हारा सेम 10% डिसकाउंट पा कोड यूज कर ले। এবং সবশেষে আছে 90 ডেজ স্পেশাল কোর্স NCERT বেসিক্স, NCERT বইয়ের বেসিক্সের জন্য, সেটা WBCS এর প্রিলিমসের জন্য তোমরা আমাদের কোড ইউজ করতে পারো আন একাডেমির প্ল্যাটফর্মে। ওকে, যেটা শুরু হতে চলেছে 29শে ডিসেম্বর আজকে, তো 10% ছাড় পেতে আমাদের কোড অবশ্যই ইউজ করবে। নেক্সট হচ্ছে সুরাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সুরাট নাম শুনে বোঝা যাচ্ছে গুজরাটে অবস্থিত। নেক্সট আসছে দেবী আহিল্যবাই হোলকার এয়ারপোর্ট, ইম্পর্টেন্ট এয়ারপোর্ট এবং পরীক্ষায় আসার মতো। দেবী আহিল্যবাই হোলকার এয়ারপোর্ট যেটি মধ্যপ্রদেশে অবস্থিত, দেবী আহিল্যবাই হোলকার এয়ারপোর্ট, প্রত্যেকে মনে রাখার চেষ্টা করো ভিডিও দেখতে দেখতে, এবং তোমরা যেটা করবে সেটা হচ্ছে নোট করে নাও ইম্পর্টেন্ট যেগুলো বলছি সেগুলো। কোচিন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটি অবস্থিত কেরালাতে। তারপরে আসছে সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট গুজরাটে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট, সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তারপরে আছে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটি দিল্লিতে অবস্থিত, ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, সবচেয়ে বড় এয়ারপোর্ট। তো ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বিজিয়েস্ট এয়ারপোর্ট অবশ্যই ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিল্লিতে অবস্থিত। তারপরে আসছে ডাবলিম এয়ারপোর্ট, ডাবলিম এয়ারপোর্ট গোয়াতে অবস্থিত, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, পরীক্ষায় প্রত্যেকে ভুল করে আসে এটা। ডাবলিম এয়ারপোর্ট গোয়াতে অবস্থিত, গোয়া রাজ্যে অবস্থিত ডাবলিম এয়ারপোর্ট। পুনে এয়ারপোর্ট মহারাষ্ট্রে অবস্থিত, তেমনভাবে কিছু বলার নেই। তিরুবনন্তপুরম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটি কেরালায় অবস্থিত। নেক্সট আসছে কোয়েম্বাটুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটি অবস্থিত তামিলনাড়ুতে। তারপর আসছে কালিকট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটি অবস্থিত হচ্ছে
কেরালা। নোট করে নিতে পারো তোমরা চাইলে, এবং ফ্রি পিডিএফ তোমরা পাবে, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে টেলিগ্রাম চ্যানেলের গ্রুপে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। এবং আনাকাডেমির যে লিঙ্কগুলো তোমাদেরকে দেখালাম একটু আগে, তো তার লিঙ্কও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখানে গিয়ে আমাদের কোড ইউজ করতে পারো। বিজু পটনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা অবস্থিত উড়িষ্যাতে এবং খুব ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট। পটনায়ক শুনে অনেকে উড়িষ্যাটা বলবে, তো বিজু পটনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ইম্পর্টেন্ট এয়ারপোর্ট, উড়িষ্যাতে অবস্থিত। লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটাও খুব গুরুত্বপূর্ণ, আসামে অবস্থিত, পরীক্ষায় আসার মতো। ধরো পরীক্ষায় এবার যেসব পরীক্ষাগুলো আছে সামনে, এয়ারপোর্টে কোশ্চেন আসলে এই কোশ্চেনটা কিন্তু প্রচণ্ড পরিমাণ আসার মতো, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। লাল বাহাদুর শাস্ত্রী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, উত্তরপ্রদেশে অবস্থিত এবং ইম্পর্টেন্ট এয়ারপোর্ট, লাল বাহাদুর শাস্ত্রী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তারপরে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ নামের সঙ্গে কিন্তু কোনো মিল নেই স্টেটের, ঠিক আছে। তো রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তেলেঙ্গানায় অবস্থিত, খুব ভালোভাবে এগুলো মনে রাখবে, চাইলে নোট করে নাও বারবার, তোমাদের খাতায় নোট করে নাও এবং পিডিএফও তোমরা পেয়ে যাবে। তিরুচিরাপল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটি অবস্থিত হচ্ছে তামিলনাড়ুতে। তারপরে আছে ডক্টর বাবা সাহেব আম্বেদকর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটি মহারাষ্ট্রে অবস্থিত, এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট, ডক্টর বাবা সাহেব আম্বেদকর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তারপর চলে আসছি শেখুল আলম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, খুব ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট, শেখুল আলম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা অবস্থিত জম্মু অ্যান্ড কাশ্মীর, ঠিক আছে, জম্মু কাশ্মীর অবস্থিত শেখুল আলম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তারপরে আসছে ইম্ফল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা অবস্থিত মেঘালয়তে। তারপর আসছে জয়পুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অবস্থিত রাজস্থানে। মাদুরাই এয়ারপোর্ট, অবস্থিত তামিলনাড়ুতে। বাগডোগরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটি অবস্থিত পশ্চিমবঙ্গে শিলিগুড়িতে। জয়প্রকাশ নারায়ণ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বিহারে অবস্থিত জয়প্রকাশ নারায়ণ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মনে রাখবে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। ম্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অবস্থিত হচ্ছে কর্ণাটকে। তারপর আসছে চণ্ডীগড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, স্বাভাবিক চণ্ডীগড়ে অবস্থিত। নেক্সট আসছে বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটি আন্দামান অ্যান্ড নিকোবরে অবস্থিত, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আন্দামান অ্যান্ড নিকোবর। প্রত্যেককে বলবো যারা ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং ভিডিওর উপরে ডান দিকে আই বাটনে ক্লিক করলে আগের ভিডিওগুলো পাবে, ভিডিও শেষেও তোমরা লিঙ্ক পেয়ে যাবে। অবশ্যই আই বাটনে ক্লিক করো, পাঁচটা ভিডিও তোমরা পেয়ে যাচ্ছ, প্লেলিস্টও সেখানে তোমরা পাবে, ডিসক্রিপশন বক্সও ফুল প্লেলিস্ট পাবে এক্সারসাইজ মেন্সের। জলি গ্রান্ট এয়ারপোর্ট, যেটি অবস্থিত উত্তরাখণ্ডে, উত্তরাখণ্ডে অবস্থিত জলি গ্রান্ট এয়ারপোর্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট, জলি গ্রান্ট এয়ারপোর্ট উত্তরাখণ্ড। প্রত্যেককে বলবো নতুন থাকলে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে ভিডিওটা, প্রত্যেককে আই বাটনে ক্লিক করে তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে। নাইনি শাইনি এয়ারপোর্ট, যেটি অবস্থিত উত্তরাখণ্ডে, খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। নাইনি শাইনি এয়ারপোর্ট অবস্থিত উত্তরাখণ্ড, নাইনি শাইনি আর জলি গ্রান্ট দুটোই উত্তরাখণ্ডে অবস্থিত। হিন্ডন এয়ারপোর্ট, এটি অবস্থিত উত্তরপ্রদেশ, হিন্ডন এয়ারপোর্ট উত্তর প্রদেশ। তারপর আছে মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট, অবস্থিত ত্রিপুরাতে, ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট, মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট, যেটা পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট, ঠিক আছে। বেগমপেট এয়ারপোর্ট, যেটি অবস্থিত তেলেঙ্গানাতে, বেগমপেট এয়ারপোর্ট বা বেগমপেট যা যে বলে ইংরেজি নাম থাকে, অ্যাকচুয়ালি বাংলায় করা হয়েছে, তো বেগমপেট এয়ারপোর্ট অবস্থিত তেলেঙ্গানাতে। তারপরে আসছে প্যাকিয়ং, প্যাকিয়ং হচ্ছে সিকিমে, প্রত্যেকে অনেকে নাম জানো অলরেডি, বাট ইম্পর্টেন্ট কোশ্চেন, প্যাকিয়ং সিকিমে অবস্থিত এয়ারপোর্ট। মহারানা প্রতাপ এয়ারপোর্ট, যেটি অবস্থিত রাজস্থান, রাজস্থানে অবস্থিত মহারানা প্রতাপ এয়ারপোর্ট, ওকে। এবার চলে যাবো নেক্সট কোশ্চেনে, ভিডিওর ওপরে ডান দিকে আই বাটনে ক্লিক করে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নাও এবং ফুল প্লেলিস্ট এখানে পেয়ে যাবে আবগারি মেন্সের। বীর সুরেন্দ্র সাই এয়ারপোর্ট, বীর সুরেন্দ্র সাই এয়ারপোর্ট অবস্থিত হচ্ছে উড়িষ্যাতে, বিজু পটনায়ক আর বীর সুরেন্দ্র সাই এয়ারপোর্ট। তারপর আসছে লেংপুই এয়ারপোর্ট, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন, অবস্থিত মিজোরামে, লিংপুই এয়ারপোর্ট অবস্থিত মিজোরামে, ভালো করে নোট করে নেবে এগুলো এবং পিডিএফের জন্য আমাদের ডিসক্রিপশন বক্স ফলো করো। শ্রী গুরু গোবিন্দ সিং জি এয়ারপোর্ট, শ্রী গুরু গোবিন্দ সিং জি এয়ারপোর্ট, এটা অবস্থিত মহারাষ্ট্রে, গুরু গোবিন্দ সিং মানে পাঞ্জাবে হবে এবং কোনো ব্যাপার নেই, শ্রী গুরু গোবিন্দ সিং জি এয়ারপোর্ট অবস্থিত মহারাষ্ট্রে, ওকে। নেক্সট ছত্রপতি রাজারাম মহারাজ এয়ারপোর্ট, ছত্রপতি শিবাজী যেমন মহারাষ্ট্রে ছিল, তেমন ছত্রপতি রাজারাম মহারাজ এয়ারপোর্টও কিন্তু মহারাষ্ট্রে অবস্থিত। তারপর আসছে সালাপুর এয়ারপোর্ট, সালাপুর এয়ারপোর্ট এটি অবস্থিত মহারাষ্ট্রে। তারপর আসছে জলগাঁও এয়ারপোর্ট, জলগাঁও এয়ারপোর্ট মহারাষ্ট্রে অবস্থিত, মহারাষ্ট্রে প্রচুর এয়ারপোর্ট আছে। অকোলা এয়ারপোর্ট, যেটি অবস্থিত মহারাষ্ট্রে।
তারপরে আছে রাজা ভোজ এয়ারপোর্ট। রাজা ভোজ এয়ারপোর্ট ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট যেটি অবস্থিত মধ্যপ্রদেশে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, রাজা ভোজ পরীক্ষায় আসে। ওকে নেক্সট চলে যাবো সাটনা এয়ারপোর্ট। সাটনা এয়ারপোর্ট এটি অবস্থিত মধ্যপ্রদেশে, ইম্পর্টেন্ট এয়ারপোর্ট মধ্যপ্রদেশে অবস্থিত। আগাত্তি এয়ারপোর্ট, আগাত্তি অবস্থিত লাক্ষাদ্বীপে, লাক্ষাদ্বীপে অবস্থিত হচ্ছে আগাত্তি এয়ারপোর্ট। নেক্সট বেলগাঁও এয়ারপোর্ট, বেলগাঁও হচ্ছে কর্ণাটক অবস্থিত, গুলিয়ে ফেলুন না, জলগাঁও হচ্ছে মহারাষ্ট্র আর বেলগাঁও হচ্ছে কর্ণাটক, খুব গুরুত্বপূর্ণ এটাও, বেলগাঁও এয়ারপোর্ট কর্ণাটকে অবস্থিত। তারপর আসছে বেলারি এয়ারপোর্ট, বেলারি এয়ারপোর্ট কোথায় অবস্থিত না, এটাও কর্ণাটকে অবস্থিত, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর আসছে গুলবার্গ, গুলবার্গ, গুলমার্গ নয় কিন্তু গুলবার্গ, গুলবার্গ এয়ারপোর্ট কিন্তু কর্ণাটকে অবস্থিত, ঠিক আছে, কর্ণাটকে অবস্থিত গুলবার্গ এয়ারপোর্ট। তারপর আসছে বিরসা মুন্ডা, খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা, বিরসা মুন্ডা এয়ারপোর্ট যেটা ঝাড়খণ্ডে অবস্থিত, পরীক্ষায় কিন্তু প্রচুর প্রচুর বার এসছে এটা, আবারও আসবে, বিরসা মুন্ডা এয়ারপোর্ট যেটি অবস্থিত ঝাড়খণ্ডে, ভালোভাবে মনে রাখবে এটা। আর একটা আছে সোনারি এয়ারপোর্ট, সোনারি এয়ারপোর্ট এটাও কিন্তু ঝাড়খণ্ডে অবস্থিত। তারপর আসছে লীলাবাড়ি এয়ারপোর্ট, লীলাবাড়ি এয়ারপোর্ট এটি অবস্থিত হচ্ছে অসমে, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট, লীলাবাড়ি এয়ারপোর্ট যেটি অবস্থিত অসমে। তারপর আসবে স্বামী বিবেকানন্দ এয়ারপোর্ট যেটি অবস্থিত ছত্তিশগড়ে। প্রত্যেকে বলবো ভিডিওর উপরে ডান দিকে আই বাটনে ক্লিক করে আগের ভিডিওগুলো দেখো এবং ফুল প্লেলিস্টগুলো দেখো, জিকের এবং টোটাল ডাব্লিউবি আফগানি মেন্সের প্লেলিস্ট। আজকে 91তম ক্লাস চলছে, 108 ক্লাসের টোটাল কোর্স তোমাদের দেওয়া হচ্ছে। স্বামী বিবেকানন্দ এয়ারপোর্ট অবস্থিত ছত্তিশগড়ে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা, এটা কিন্তু সত্যিই খুব ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। তারপর আসছে পাসিঘাট এয়ারপোর্ট, পাসিঘাট এয়ারপোর্ট অবস্থিত হচ্ছে অরুণাচল প্রদেশ, পাসিঘাট এয়ারপোর্ট অরুণাচল প্রদেশে অবস্থিত। খুব ভালোভাবে এগুলো মনে রাখার চেষ্টা করবে, যে যেভাবে পারো মনে রাখার চেষ্টা করো, ঠিক আছে, ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। কাডাপা এয়ারপোর্ট যেটি অবস্থিত অন্ধ্রপ্রদেশে, তোমাদের সাজেশন হিসাবে আমি এয়ারপোর্টের এই ভিডিওগুলো দিচ্ছি, ঠিক আছে, পরীক্ষায় কিন্তু কাজে লাগবে, এগুলো সাজেশন হিসাবে রেখে দেবে, এই জন্য আমি লাইভ ক্লাসে নেই, রেকর্ডেড ক্লাস তোমাদের জন্য দিলাম। কাডাপা এয়ারপোর্ট এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত, মনে রাখবে কাডাপ্পা থেকে কাডাপা, তো সাউথের অন্ধ্রপ্রদেশে অবস্থিত কাডাপা এয়ারপোর্ট। ওকে, তো এগুলো প্রত্যেকটা খুবই ইম্পর্টেন্ট এয়যারপোর্ট। আনাকাডেমি ডাব্লিউবিসি ইয়ার এন্ড ফিএসটা তোমাদের একটু বলে দিই, ট্রাম্প 2 অ্যাকশনের স্পেশাল ক্লাস, এটা ডাব্লিউবিসিএস প্রিলিমস 2021-এর জন্য 28 ডিসেম্বর থেকে শুরু হয়েছে আগমন, 250 দিনের ক্লাস ডাব্লিউবিসিএসের জন্য, যেটা ডাব্লিউবিসিএস 2022-এর জন্য শুরু হয়েছে 28 ডিসেম্বর থেকে, 28 ডিসেম্বর থেকে শুরু হয়েছে ইচ্ছে পূরণ 120 দিনের পিএসসি ফুড এসআই ক্লাস, প্রত্যেক ক্ষেত্রে আমাদের কোড ইউজ করতে পারো। এবং 29 ডিসেম্বর থেকে শুরু হয়েছে এনসিইআরটির 90 স্পেশাল কোর্স, যেটা ডাব্লিউবিসিএস প্রিলিমসের জন্য, আমাদের বৈঠক কোড ইউজ করলে তোমরা 10% ডিসকাউন্ট প্রত্যেক ক্ষেত্রেই পাবে। যারা নতুন দেখলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে এবং বেল আইকনটা প্রেস করবে, যাতে কোনো ভিডিও তোমাদের মিস না হয়। ভিডিওর উপরে ডান দিকে আই বাটনে ক্লিক করে তোমরা আগের ভিডিওগুলো সব দেখতে পাবে এবং ভিডিও শেষে জাস্ট দেখো লিংক চলে এসেছে, সেইগুলো তোমরা ক্লিক করো, ক্লিক করে ভিডিওগুলো দেখে নিতে পারো। প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।